श्री राम, जय श्री कृष्ण, जय जय श्री राधे श्याम। शरमणि विज्ञान वाराम निधिर् भक्ताभीष्ट सहस्र पूरण विधौ चैतन्य चिंतामणि सद्भृंगेक्षित विष्णु भक्ति नलिनी व्याकोशहेतु दया सोऽस्माकं कुरुतां भवार्ति शमनं निम्बार्कनामा मुनिः सोऽस्माकं कुरुतां भवार्ति शमनं निम्बार्कनामा मुनिः सोऽस्माकं कुरुतां भवार्ति शमनं निम्बार्कनामा मुनिः गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देव महेश्वरः गुरुः
साक्षात् परब्रह्म तस्मै श्री गुरवे नमः। ज्ञापयेच्च परं तत्त्वं प्रापयेच्च परं पदं गमयेच्च परं धाम शगोरो परमेश्वरः शगोरो परमेश्वरः शगोरो परमेश्वरः। धर्म के सत्य सनातन धर्म के सत्य सनातन धर्म के सनातन हिंदू धर्म के सनातन हिंदू धर्म के सनातन वैदिक धर्म के सनातन मानव धर्म के सनातन भागवत धर्म की सनातन गीता धर्म की सनातन शास्त्र धर्म की अधर्म का विनाश हो अधर्म का विनाश हो अधर्म का प्राणियों में सद्भावना हो प्राणियों में विश्व का कल्याण हो विश्व का भारत माता की गौ माता की गो हत्या संत समाज की भक्त समाज की निम्बार्काचार्य भगवान की हंस भगवान की सनकादि भगवान की नारद भगवान की निम्बार्क भगवान की द्वादश आचार्यजन की अष्टादश भट्टन की हरिव्यास देवाचार्य जी महाराज की शहुराम देवाचार्य जी महाराज की चतुर्चिंतामणि नागाजी महाराज की श्री स्वामी रामदास कठियो जी महाराज की श्री स्वामी संतदास कठियो जी महाराज की श्री स्वामी बाबाजी महाराज की श्री स्वामी बाबाजी महाराज की सब संतन की सब भक्तन की अपने अपने गुरु महाराज की अपने अपने गुरु महाराज की सच्चे दरबार की आज के आनंद की जय जय श्री राधे जय जय श्री राधे जय जय श्री राधे। सामान्य एकटू सामान्य एकटू कीर्तन करो हमारे वृंदावने बाके बिहारी जय हो तुम्हारी बाके बिहारी जय हो तुम्हारी कृष्ण मुरारी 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 जय हो तुम्हारी बाके बिहारी जय हो तुम्हारी बाके बिहारी जय हो तुम्हारी कृष्ण मुरारी जय हो तुम्हारी
कुंज बिहारी जय हो तुम्हारी, कुंज बिहारी जय हो तुम्हारी, ब्रज बिहारी जय हो तुम्हारी, ब्रज बिहारी जय हो तुम्हारी, गंगा बिहारी जय हो तुम्हारी, जमुना बिहारी जय हो तुम्हारी, जमुना बिहारी जय हो तुम्हारी, गोलोक बिहारी जय हो तुम्हारी, गोलोक बिहारी जय हो तुम्हारी, द्वारका बिहारी जय हो तुम्हारी, द्वारका बिहारी जय हो तुम्हारी, वृंदावन बिहारी जय हो तुम्हारी, वृंदावन बिहारी जय हो तुम्हारी, राश बिहारी जय हो तुम्हारी, राश बिहारी जय हो तुम्हारी, जय हो तुम्हारी प्यारे जय हो तुम्हारी, जय हो तुम्हारी प्यारे जय हो तुम्हारी, जय हो तुम्हारी राधे जय हो तुम्हारी, जय हो तुम्हारी राधे जय हो तुम्हारी, जय हो तुम्हारी प्यारे जय हो तुम्हारी, जय हो तुम्हारी प्यारे जय हो तुम्हारी, जय हो तुम्हारी ब्रह्मो जय हो तुम्हारी, जय हो तुम्हारी हरि जय हो तुम्हारी, जय हो तुम्हारी हरि जय हो तुम्हारी, जय हो तुम्हारी कृष्ण जय हो तुम्हारी, जय हो तुम्हारी कृष्ण जय हो तुम्हारी, जय हो तुम्हारी शिव जय हो तुम्हारी, बांके बिहारी जय हो तुम्हारी, बांके बिहारी जय हो तुम्हारी, कृष्ण मुरारी जय हो तुम्हारी, कृष्ण मुरारी जय हो तुम्हारी, गोलोक बिहारी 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 जय हो तुम्हारी, वैकुंठ बिहारी जय हो तुम्हारी, वैकुंठ बिहारी जय हो तुम्हारी, जय हो तुम्हारी प्यारे जय हो तुम्हारी, जय हो तुम्हारी प्यारे जय हो तुम्हारी, जय हो तुम्हारी हरि जय हो तुम्हारी, जय हो तुम्हारी हरि जय हो तुम्हारी कृष्ण जय हो तुम्हारी, जय हो तुम्हारी कृष्ण जय हो तुम्हारी, जय हो तुम्हारी गोपाल जय हो तुम्हारी, जय हो तुम्हारी गोपाल जय हो तुम्हारी, जय हो तुम्हारी गोविंद जय हो तुम्हारी, जय हो तुम्हारी कृष्ण जय हो तुम्हारी, हृदय बिहारी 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 जय हो तुम्हारी, राश बिहारी जय हो तुम्हारी, राश बिहारी जय हो तुम्हारी, आत्मा बिहारी जय हो तुम्हारी, जय हो तुम्हारी स्वामी जय हो तुम्हारी, जय हो तुम्हारी श्याम जय हो तुम्हारी, जय हो तुम्हारी स्वामी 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 जय हो तुम्हारी।
काके बिहारी जय हो तुम्हारी, काके बिहारी जय हो तुम्हारी, कृष्ण मुरारी जय हो तुम्हारी, कृष्ण मुरारी जय हो तुम्हारी, बोलो बिहारी जय हो तुम्हारी, बोलक बिहारी जय हो तुम्हारी, दारुका बिहारी जय हो तुम्हारी, दारुका बिहारी जय हो तुम्हारी, वृंदावन बिहारी जय हो तुम्हारी, वृंदावन बिहारी जय हो तुम्हारी, हृदय बिहारी जय हो तुम्हारी, आत्मा बिहारी जय हो तुम्हारी, आत्मा बिहारी जय हो तुम्हारी। परम प्रिय भक्तगण, अमृतेर संतानगण, आज तुम्हारा सकले एखने समवेत हुएछो সেই সৎসঙ্গ আস্বাদন করার জন্য। চৈতন্য চরিতামৃতে আছে সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর নবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। অর্থাৎ ভগবত প্রসঙ্গ, কৃষ্ণ সঙ্গ, কথা সঙ্গ, এইগুলি করলে মানব জীবন সার্থক হয়ে যায়। বহু জন্মের সুকৃতি ফলে, বহু জন্মের তপস্যা ফলে, বহু জন্মের সাধন ফলে আর সৎসঙ্গের ফলে তোমরা এই মানব জন্ম পেয়েছ। মানব জন্ম কি আমাদের শ্রেষ্ঠ জন্ম বলা হয়। বৈকুণ্ঠের সিংহদ্বার মানব জন্ম মানেই বুঝতে হবে এখন ভগবত দর্শন নিশ্চিত। মানব জন্মেই ঈশ্বর দর্শন হয়, এ কথা প্রিয় দর্শনম, কি সুন্দর কথা। এইসব কথা শুনলে নিজের জীবনের যে মূল্যাঙ্কন, কত সার্থক জীবন, এটা অনুভব করা যায়। ভাগবতে নবযোগীন্দ্র সম্বাদ, নবযোগীন্দ্র এসে বসুদেবকে যে শুনিয়েছিলেন, তা প্রথম যিনি ঋষি তিনি বলছেন আগে মানব জন্ম সার্থকতা শোনো, তবেই না কৃষ্ণ কথা শুনবে। কৃষ্ণ কথায় তোমার মনোনিয়োগ হওয়ার পরে আগে জীবনের লক্ষ্যটা কি জানো, আমাদের জীবনের লক্ষ্য কি, আমাদের জীবনের উদ্দেশ্য কি, আর আমাদের জীবনে করণীয় কি, এবং জীবনটাই বা কি, এটা আগে জানতে হয়, তারপরে তো আমরা ধর্ম কথা শুনব। তাই নবযোগীন্দ্র সম্বাদে প্রথম শ্লোক, দুর্লভ মানুষ জন্ম, এই মানব জন্ম বড় দুর্লভ। দেহি নাম ক্ষণভঙ্গুরহ, দেহি মানে আত্মা, আত্মা যেই মানব জন্ম ধারণ করেছে এই অস্থায়ী ক্ষণভঙ্গুর সাময়িক, এই যে মানব জন্ম ধারণ করেছে, ধারণ করেছে এই মানব জন্মের বহু জন্মের তপস্যা ফলে এই মানব জন্ম আমরা পেয়েছি। তত্রাপি দুর্লভম মন্যে, মানব জন্ম পাওয়া সত্ত্বেও তার থেকেও দুর্লভ সাধুসঙ্গ। মানব জন্ম পেয়েও দেখবে অনেকে কৃষ্ণ কথা শোনে না, গরু ভেড়ার মতো সংসারে আছে, বাড়ি বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে, চাকরি করছে, টাকা ব্যাংকে রাখছে, আহ কি আনন্দে আছে, সাধু দর্শন করে না, ভগবত দর্শন করে না, বা কৃষ্ণ কথায় আসে না, ওই যে পয়সার আড়ম্বর, পয়সা আমাকে দেখবে, আবার সাধুদের কাছে যাওয়ার কি দরকার। এরকম অনেক লোক আছে যারা সাধু দর্শন করে না, ভগবত প্রসঙ্গ করে না, তাদের পয়সাই দেখবে, এরকম একটা ভাব।
তাই নবযোগীন্দ্র সম্বাদে নারদদের মাধ্যমে বলা হচ্ছে বসুদেবকে তত্রাপি দুর্লভম মন্যে, মানব জন্ম থাকা সত্ত্বেও কৃষ্ণ নামে রুচি হয় না, কৃষ্ণ ভাবে ভাবিত হয় না, কৃষ্ণ চরণে সমর্পিত হয় না, গুরু গোবিন্দ চরণে সমর্পিত হওয়ার মন থাকে না। এই জন্য বলছেন মানব জন্ম থেকেও দুর্লভ সাধু সঙ্গ, ভগবত প্রসঙ্গ, কৃষ্ণ সঙ্গ, এইগুলি বৈকুণ্ঠ প্রিয় দর্শনম মানে সাধু সঙ্গকে বলা হয়, ভগবত প্রসঙ্গকে বলা হয়। তাহলে চিন্তা করা হোক, মানব জন্মের সার্থকতা কৃষ্ণ স্মরণে, মানব জন্মের সার্থকতা গুরু গোবিন্দ চরণ স্মরণে, মানব জন্মের সার্থকতা শাস্ত্র চিন্তনে, শাস্ত্র ধ্যান ধারণায়, মানব জন্ম সার্থকতা আত্মচিন্তনে, নিজেকে জানার জন্য। নিজেকে জানার জন্যই আমরা মানব জন্ম পেয়েছি। গরু, ভেড়া, ছাগল, কুকুর, বিড়াল, এই জন্মে নিজেকে জানা যায় না। বদ্ধ, এটাকে বদ্ধ জীব বলা হয়, বদ্ধ জীব আর মুক্ত জীব আর বদ্ধ মুক্ত জীব, তিন রকমের জীব হয়, একটা বদ্ধ জীব, একটা বদ্ধ মুক্ত জীব, আর একটা হলো মুক্ত জীব। যারা আচার্যরা তারা মুক্ত জীব, আর যারা গুরুদেব তারা বদ্ধ মুক্ত, আর গরু ভেড়া ছাগল এরা হলো বদ্ধ জীব। এই তিন রকমের জীব এ সংসারে আছে। যাই হোক, আমরা বহু জন্মের স্বীকৃতি ফলে, বহু জন্মের সাধন ফলে আজ এই মানব জন্ম আমরা পেয়েছি। যে মানব জন্ম দেবতাদের পর্যন্ত দুর্লভ, দেবতারাও পর্যন্ত জানো তো এই তোমাদের মতো মানুষ হওয়ার জন্য কঠোর তপস্যা করে, কঠোর তপস্যা, তৎসত্ত্বেও তারা মানব জন্মে আসতে পারেন না। আর তোমরা, তোমরা সুকৃতির প্রভাবে, তপস্যার প্রভাবে, কোন জন্ম সাধু সঙ্গের প্রভাবে তোমরা এসে গিয়েছ। কত বড় সুন্দর কথা, ঋষিরা যোগের দ্বারা, সাধনার দ্বারা, তপস্যার দ্বারা যা বলে গেছেন তাই আমি তোমাদের সামনে বলছি। এ কোনো কথা আমার ব্যক্তিগত নয়, সমস্ত ঋষিদের কথা যাদের ছবি দেখছো। বড়ে ভাগ্যমান সতনু সুরদুর্লভ সতু গ্রন্থন গাওয়া, বড়ে ভাগ্যময় নুষতনু পাওয়া সুরদুর্লভ সতু গ্রন্থন গাওয়া। তুলসীদাসজী মহারাজ রামচরিত্র মানসে লিখছেন, আমাদের জন্য লিখছেন, বহু জন্মের স্বীকৃতি ফলে এই মানব জন্ম আমরা পেয়েছি, দেবতারাও পর্যন্ত এই মানব জন্মে আসার জন্য কঠোর তপস্যা করেন কিন্তু তারা মানব জন্মে আসতে পারেন না। সুর দুর্লভ, দেবতাদের পর্যন্ত দুর্লভ। তোমরা ভাগবত শুনেছ, ভাগবতে সুখদেব পরীক্ষিতকে যখন কৃষ্ণ কথামৃত পরিবেশন করছেন তখন দেবতারা এসেছিলেন স্বর্গ থেকে, এসে বললেন সুখদেব আপনাকে আমরা এই সুখ পরীক্ষিতকে অমৃত দিচ্ছি, স্বর্গীয় অমৃত, আপনি ভাগবত কথা আমাদের শোনান। দেবতারা বলছেন, পরীক্ষিত বলছেন, না তোমরা ভাগবত কথা শোনার যোগ্য নও। কত বড় কথা, দেবতাদের বলছেন তোমরা ভাগবত কথা শোনার যোগ্য নও, ভাগবত কথা তো মানবই শুনবে মুক্তির জন্য, মানব জন্মেই একমাত্র মুক্তি, আর কোনো জন্মে মুক্তি হয় না, দু একটা আলাদা। যেমন গজেন্দ্র মোক্ষ, কাকভূষুণ্ডী, রামায়ণের কাকভূষুণ্ডী, গজেন্দ্র মোক্ষ, এ দু একটা আলাদা। তাছাড়া এই মানব জন্মেই গোবিন্দকে পেতে হয়, ভগবান এই শক্তি আমাদের মধ্যে দিয়েছেন।
সেই সামর্থ্য আমাদের মধ্যে দিয়েছেন, সেই সুবর্ণ সুযোগ আমাদের মধ্যে দিয়েছেন। এই যে ধর্মসভায় তোমরা বসে আছো, এখানে কোনো কুকুর বিড়াল আসতে পেরেছে না? আসেনি, কারণ তাদের ভগবান সেই ক্ষমতা দেননি, তাদের সেই সুযোগ দেননি, তাদের সেই অবসর দেননি, আর তাদের সেই শক্তিও দেননি কৃষ্ণ কথা শোনার জন্য। তাদের কেবল শক্তি দিয়েছেন মলমূত্র ত্যাগ করার জন্য, আর খাইতাম আর ঘুমাইতাম, মানে খাওয়া ঘুমানো আর মলমূত্র ত্যাগ করা, এইটি হলো পশুর ধর্ম। আর তোমাদের মলমূত্র ত্যাগ করারও শক্তি দিয়েছেন, আবার খাওয়া ঘুমানোর দিয়েছেন, তদুপরি কৃষ্ণ কথামৃত শ্রবণ করার অধিকার দিয়েছেন। এই অধিকার পশু জন্মে ভগবান দেননি। তা চিন্তা করো তোমরা কত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী। কৃষ্ণ কথা শ্রীগুরু চরণ প্রান্তে বসে মন্দিরে কৃষ্ণ কথা শ্রবণ করার সুযোগ একমাত্র মানব জন্ম গোবিন্দ দিয়েছেন, আর কোন জন্ম দেননি। ব্রহ্মা যখন আমাদের সৃষ্টি করেন তখন তিনি ভ্রমিত হয়ে গিয়েছিলেন, গরু ছাগল ভেড়া বৃক্ষ সাপ কোপ সব, বন উপবন নগর নগরী লোক আলোক সব তৈরি করে ফেললেন, তারপরে ব্রহ্মার সন্তুষ্টি নেই। ব্রহ্মার মনটা যেন কেমন কেমন করছে, একটা অসন্তোষ ভাব। ভগবান এসে বললেন, শোনো তোমার অসন্তোষ ভাব কেন জানো? তুমি এমন একটা জিনিস বানালে না যারা আমাকে দর্শন করতে পারে। তুমি বৃক্ষ সরীসৃপ মানে সাপ পুর নগর গ্রাম পৃথিবী জল বায়ু সব তৈরি করেছ, কিন্তু এমন একটা জিনিস তৈরি করতে পারোনি যে জন্মে আমাকে পাওয়া যায়, মানে গোবিন্দকে পাওয়া যায়। তখন ব্রহ্মা ধ্যান করলেন, ভাগবতের কথা বলছি, ভাগবত শ্লোক, সৃষ্ট পুরাণ বিবিধান্ন জয়াত্ম সত্য বৃক্ষান সরীসৃপ পশুন খগমৎস্য বংশ তৈস্তৈরতুষ্ট হৃদয় পুরুষম বিধায় হ্যাত্মাবলোকধীশরম মুদমাপদেবহ। ভাগবতকার বলছেন, এই হাল্লাগুল্লা করো না, যে ব্রহ্মা যখন সৃষ্টি করলেন পুর নগর লোক বৃক্ষ সাপ কুকুর বিড়াল সব 84 লক্ষ জনি সব সৃষ্টি করলেন, সেটা করেও তিনি অসন্তুষ্ট হয়ে গেলেন, যেন কি একটা করিনি, যেন কি একটা করিনি। তখন ভগবান আসলেন, বলে তুমি আসল জিনিসই তো করনি। বলে কি জিনিস? বলে আমার মতো একটা লোক বানাও, এরকম চোখ এরকম সুন্দর কান এরকম মুখ এরকম একটা মাথা আর এইরকম দুটি হাত দুটি পা সব দিয়ে এমন একটা জিনিস বানাও, সেই বিবেক সেই বুদ্ধি সেই মন পঞ্চ কর্মেন্দ্রিয় পঞ্চ জ্ঞানেন্দ্রিয় মন এমন একটা বানাও, মন বুদ্ধি চিত্ত অহংকার দিয়ে এমন একটা বানাও এই পঞ্চবিংশতি তত্ত্ব দিয়ে যাতে আমাকে পায়। এরা তো সব বদ্ধ জীব, কুকুর বিড়াল শিয়াল সাপ বৃক্ষ এরা তো বদ্ধ, এরা সংসারের মধ্যে বন্ধনে আছে, আমাকে পাওয়ার রাস্তা তৈরি করো। তখন ব্রহ্মা হ্যাতমাব লোক ধীশলম নিজের মতো নিজেকে দেখে ভগবানকে দেখে সুন্দর একটা শরীর তৈরি করলেন, সেই শরীরটা কোথায়? এই যে তোমরা, এই মানব জীবন যেতে আমাদের বুদ্ধিও আছে বিবেকও আছে ধীশক্তিও আছে, তারপর ভালো মন্দ বিচার করার শক্তি, ধর্ম ধর্ম বিচার করার শক্তি, ন্যায় অন্যায় বিচার করার শক্তি, ভালো মন্দ বোধার শক্তি, দুধ আর জল দিয়ে মেশায় থাকলে দুধটাকে গ্রহণ করার শক্তি, মায়া এবং ভগবান দিয়ে জগৎ ভগবানকে নেওয়ার শক্তি মায়াকে ছেড়ে দেওয়ার শক্তি, এই মানব জীবনে ভগবান দিয়েছে, যেটা আর কোনো জন্মে পাওয়া যায় না। হেতমা লোক ধীশরম,
এইরকম একটা বুদ্ধিমান জীবকে ব্রহ্মা জন্ম দিয়ে মুদমাপ মানে প্রসন্ন হয়ে গেলেন, যে আর আমার করণীয় কিছু নেই, সব করে ফেললাম। এমন একটা সুন্দর জন্ম আমরা পেয়েছি কৃষ্ণ আস্বাদন করার জন্য। আমাদের হৃদয়ে যিনি আছেন তাকে পাওয়ার জন্য কি বড় সুযোগ, আর কি সুন্দর সুবর্ণ সুযোগ আর কি জীবনে পাবে। তাই ভগবান বলছেন যে তোমরা সকলে আমাকে আস্বাদন করো, আমার উপদেশ নির্দেশ আদেশ মতো চলো। আমার প্রতিনিধি শ্রী গুরুদেব তার নির্দেশ আদেশ মতো চলো। বৈকুণ্ঠের দ্বার যেমন আমি বলি প্রবচনে, হরিদ্বার যেতে গেলে বদ্রিকেদার যেতে গেলে হরিদ্বারে যেতেই হবে, তেমন গোবিন্দকে পেতে গেলে এই মানব জন্মে আসতেই হবে। তারপর পদ্মপুরাণে বলছেন স্থাবরম বিংশতের লক্ষ্যম জলজন্নব লক্ষকম কুরুমানুষ্য নবলক্ষকঞ্চ দশলক্ষকঞ্চ পক্ষিণাহ ত্রিংশ লক্ষঞ্চ পশুরাম চতুর্লক্ষঞ্চ বানরা স্তত মনুষ্যতাম প্রাপ্য ততঃ কর্মাণি সাধয়ে। ঋষিগণ অবতারগণ মহাপুরুষগণ মুনিগণ যোগের দ্বারা সাধনার দ্বারা তপস্যার দ্বারা এরা লিখে গিয়েছে। আমরা কোন জন্মে কি ছিলাম তারা সব দেখতেন, তারা সব বুঝতেন, আমাদের কল্যাণের জন্য তারা সব লিখে গিয়েছে। যখন আমরা বৃক্ষ হয়েছিলাম পাহাড় পর্বত রূপে ছিলাম তখন 20 লক্ষবার এ সংসারে এসেছি আর গিয়েছি, এসেছি আর গিয়েছি। আসা মানে জন্ম, যাওয়া মানে মৃত্যু, জন্ম আর মৃত্যু, জন্ম আর মৃত্যু, এর মধ্যে বন্ধনে ফেঁসে গিয়েছি। স্থাবরম বিংশতে লক্ষ্যম, বসে যাও, স্থাবরম বিংশতে লক্ষ্যম জলজম নবলক্ষকম। জলে যখন তোমরা মাছ ধরতে যাও কত রকম কীট পতঙ্গ কত কিছু জলে আছে, সেই রূপে আমরা 9 লক্ষবার এসেছি, কুর্মরূপে 9 লক্ষবার এসেছি, পক্ষী রূপে 10 লক্ষবার এসেছি, চিড়িয়াখানাতে সাদা কালো টুকটুক টিনটিং টুকটুক, চতুষ্পদ প্রাণী রূপে আমরা 30 লক্ষবার এসেছি, গরু ভেড়া ছাগল কুকুর গন্ডার হাতি সব মিলে। বানরাদি জন্মে 2 লক্ষবার, এইরকম তত, তারপর মনুষ্যতম প্রাপ্য এই মানব জন্ম আমরা পেয়ে কৃষ্ণ চরণ প্রান্তে বসে কৃষ্ণ কথামৃত শ্রবণ করার সৌভাগ্য লাভ করেছি। তা কৃষ্ণ কথা সৎসঙ্গ মন্দিরে আসা এটা কি এক জন্মের সৌভাগ্য, বহু জন্মের সৌভাগ্য? সুতরাং তোমরা সৌভাগ্যবান, সৎকর্মে আমরা মনোনিয়োগ করার সুযোগ পেয়েছি, এক জন্মের সৌভাগ্য নয়। সুতরাং আমাদের মানব জন্মের সার্থকতা কি মহান একবার চিন্তা করো। এখন চলো আমরা এই মানব জন্মে আমাদের কি করা উচিত, মানব জন্মে গোবিন্দ স্মরণটাই হলো জীবন পথের চরম পাথেয়, চরম পাথেয়। আর এই জন্মে আমাদের আসা সম্ভব হবে কি হবে না তার কোনো ঠিক নেই, বহু জন্মের স্বীকৃতি ফলে এই মানব জন্মে আমরা এসেছি। এই জন্য ভগবানের নাম করো, ভগবানকে স্মরণ করো। ভগবান বলেছেন শ্রীমৎ ভাগবতে নিদেহমাদ্যম সুলভম সুদুর্লভম প্রভম সুকল্পম গুরুকর্ণধারম মায়ানুকূল্যেন লভ্যতে। মানব জাতির পক্ষে সবচেয়ে সহজ সরল হল ভগবানকে পাওয়া, সবচেয়ে সহজ গুরুর চরণে সমর্পণ করে দাও। ভাগবতে আমরা কয়েকটা জিনিস দেখেছি,
भागवत माने भालो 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 माने एकमात्र श्याम सुंदर भागवत सारांश हलो भालो माने भालो माने एकमात्र श्याम सुंदर और भालोबासा भालोबासा माने प्रेम से हलो राधारानी এই ভালোবাসার মাধ্যমেই গোবিন্দকে পাওয়া যায় আমরা ভালোবেসেছি সংসারকে এই জন্য আমাদের অশান্তি মধ্যে থাকতে হচ্ছে যেই দিন গোবিন্দকে আমরা ভালোবাসব সেই দিন আমাদের শান্তির সাগর আমাদের অন্তর মন্দিরে প্রবাহিত হবে আমরা সংসারকে জড়িয়ে ধরেছি কিন্তু গোবিন্দকে জড়িয়ে ধরিনি যদি গোবিন্দকে জড়িয়ে ধরতাম সংসারে হতো আমার শান্তিও পাওয়া যেত কিন্তু আমরা ভুলবশত বা কর্মদোষে এই সংসারকে ভালোবেসেছি একটু আগে তোমরা স্তুতি করলে না বিষয়ে সহজে হয় আসক্তি যেমন তোমাতে তেমনি যেন লিপ্ত থাকে মন লোকমান্য নাহি চাই করো দীনহীন দীননাথ এসো হৃদে ফুরাইল দিন আমাদের সমস্ত দিন ফুরিয়ে যাচ্ছে এই আজকে একটা রাত্র এই জন্য রাত্র আর আসবে না এই জন্য সময় নষ্ট করতে নেই টাকা পয়সা জীব তুমি অন্যগত জীব তুমি অল্পায়ু জীব তুমি কামাতুর জীব বিষয়াসক্ত জীব মহাতুর জীব তোমার একমাত্র কর্তব্য নাম প্রণাম প্রার্থনা আর সমর্পণ এই হলো ভাগবতের সার অত কিছু যদি করতে না পারো এত সাধন ভজন যদি করতে না পারো তাহলে গুরুর চরণে সমর্পণ করো তার চরণে সমর্পণ করলে সেটা একরকম ভগবত চরণেই সমর্পণ করা হল এই জন্য আমাদের সকলের নিজের লক্ষ্যটি ঠিক থাকতে হবে ভগবান ভাগবত বলছেন নির্দেহ মাধ্যম সুলভম সুদূর লভম এই মানব জীবন বড় দুর্লভ আর যদি গোবিন্দের নাম করি তাহলে মানব জীবন বড় সুলভ এই মানব জীবন নৌকা এটাকে নৌকা বলা হয় এর আগেই বলেছি তোমাদের এই নৌকার দ্বারা সংসার সাগর পার করতে হলে সংসার সাগর পার করতে হলে এই নৌকায় গুরুদেবকে কর্ণধার বানিয়ে দাও কর্ণধার মানে মাঝি আর মাঝি যদি শক্তপোক্ত হয় তাহলে এই সংসার সাগর পার করে আমরা চলে যাব সংসার সাগর পার করে আমরা তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর মা অমৃতম গময় অসতো মা সদ্গময় নিজের দিব্য স্থানে আমরা পৌঁছে যাব অর্থাৎ দেহ নৌকার মাঝি একমাত্র গুরুদেব গুরুদেব মানে ওই রাধারানী ওই একই জিনিস কাঠি বাবা বলতেন গুরু আর রাধারানী একই জিনিস এই রাধারানী আমাদের রাস্তা পরিষ্কার করেন এই বেড়া তিনিই পার করে দেন কর দো বেড়া পার কর দো হে কর দো বেড়া পার কর হে কর দো বেড়া পার রাধা অলবেলি সরকার राधा अलवेली सरकार
कर दो बेड़ा पार। राधा अलवेली सरकार, राधा रानी हलन अलवेली सरकार, मैंने बुझते तो स्वतंत्र सरकार, एक बार डायरेक्ट भगवान साथे जोग करिए दें, प्रेमात्मा मध्य फेसे जाए, ए इंद्रिय संयम ब्रह्मचर्य अहिंसा तपस्या एर मध्य फेसे जाए, और यही करते करते ही जीवन केटे जाए। কিন্তু আমরা ডাইরেক্ট যদি গোবিন্দের সাথে যুক্ত করার জন্য রাধারানীকে স্মরণ করি তো রাস্তা সহজে পরিষ্কার হয়ে যায়। কর দো বেড়া পার, কর দো বেড়া পার, রাধা আলোয়েলি সরকার, কর দো বেড়া পার, রাধা আলোয়েলি সরকার। এই নাম করতে করতেও গোবিন্দ রাধারানী প্রসন্ন হয়ে গেলে প্রেমের সাক্ষাৎ বিগ্রহ, ভালোবাসা যেটাকে বলা হয়, আমাদের অন্তর মন্দিরে জ্যোতির্ময়ী মূর্তি ধারণ করে কৃষ্ণ সঙ্গ করিয়ে দেয়। আর যদি আমরা দেহের মধ্যে ফেসে যাই, যেমন যোগশাস্ত্রে আছে যম, নিয়ম, সংযম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি, এ একটা কিন্তু ইন্দ্রিয়কে সংযম করা ভগবানকে পাওয়ার রাস্তা, এগুলি বড় কঠিন। যেমন যম, অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ, এটা হলো যম। সেই সত্য মানে সর্বদা সত্য কথা বলা, অস্তেয় কারো বস্তু চুরি না করা, অহিংসা কাহার প্রতি হিংসা না করা, ব্রহ্মচর্য মানে ইন্দ্রিয় সংযম করা, অপরিগ্রহ কাহারও বস্তু দান গ্রহণ না করা, এই হলো যম। কত কঠিন! অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ, এটা হলো যোগশাস্ত্রের কথা, এটা হলো তোমার যম। আর নিয়ম, শৌচ, স্বাধ্যায়, সন্তোষ, তপস্যা, ঈশ্বর প্রণিধান মানে সর্বদা পবিত্র থাকা, এটা হলো নিয়ম। সর্বদা পবিত্র থাকা, সর্বদা তপস্যা করা, সর্বদা নিজেকে সন্তুষ্ট রাখা, স্বাধ্যায় করা, শাস্ত্র পাঠ করা, আর ঈশ্বর পরিধান, সবসময় ঈশ্বরের চিন্তা করা, এটা হলো নিয়ম। আসন, খুব শুদ্ধভাবে আসনে বসতে হয়, যেটা ভগবান গীতায় বলেছেন। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, শ্বাস প্রশ্বাসে ইড়া পিঙ্গলা যেগুলি আমরা করি, শ্বাস প্রশ্বাস, এইগুলি সিস্টেম, এর দ্বারা প্রাণ শক্তি শক্তি আস্বাদন করা যায়। এগুলি ব্রহ্মচর্য পালন না হলে বড় কঠিন, এগুলি তোমাদের দ্বারা হইত না। প্রাণ, তারপর প্রত্যাহার, মনকে বিষয় থেকে টেনে নিয়ে আসা, মনে যে বিষয় লম্পঝম্প করতে থাকে, এটা খাবো, এটা দেখবো, এটা শুনবো, ওটাকে টেনে অন্তরে নিয়ে আসা, এখানে থাক, যাইবি না, এখানে থাক, এটা হলো প্রত্যাহার। তারপরে ধ্যান, মন যখন কন্ট্রোল হয় তখন ধীরে ধীরে মনটাকে অন্তর্নিহিত করতে হয়, গোবিন্দ মধ্যেই বসে আছেন, বাইরে কোথাও নেই, এইটাকে অনুভব করা। আর ধ্যান যখন সিদ্ধ হয় তখন ধারণা হয় সব জায়গায় গোবিন্দ আছেন, আর যেই ধারণা হয় সেই সমাধি হয়ে যায় একেবারে তার চরণে। এটা কত কঠিন, এটা সাধু সন্তরা পারে, তোমাদের দ্বারা সম্ভব না। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সমাধি, আর একটা অন্নময় কোষ, প্রাণময় কোষ, জ্ঞানময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ, ব্রহ্মপুচ্ছম, যেটা আমাদের ছান্দোগ্য উপনিষদে আছে, ব্রহ্মপুচ্ছম ভগবানকে পাওয়ার রাস্তা। প্রথম অবস্থায় বলা হয় অন্ন, ভগবান অন্ন হয়ে আমাদের জীবন ধারণ করে আছেন, অন্ন না খেলে আর ভগবান টগবান মুখে আসবে, আইতো না। এই জন্য অন্নটাই হলো ভগবান, একটা কোষ, একটা বিভিন্ন বিভিন্ন সিস্টেম, অন্নময় কোষ, প্রাণময় কোষ,
मनोमय कोष मन ही होच्छे भगवान प्राणी होच्छे भगवान एक एक सिस्टेम ए सिस्टेम पार करे गोविंद के पेते हैं कत कठिन अन्नमय कोष प्राणमय कोष मनोमय कोष विज्ञानमय कोष आनंद आनंदमय कोष तब विज्ञानमय कोष गोविंद के पावार रास्ता और एक आज लिंगमूले थे कुलकुंडली शक्ति वोटा जाग्रत करते हैं प्रथम मूलाधार स्वाधिष्ठान मणिपुर अनाहत चक्र विशुद्ध चक्र आज्ञा चक्र सहस्रार कत कठिन रास्ता एगुलो आमादेर पक्षे सम्भव कि तुम्हारे पक्षे सम्भव ना तुम्हरा केवल गान गे जाओ कर दो बेरा पार कर दो ओ राधा अलवेली सरकार ओ राधा अलवेली सरकार ओ कर दो बेरा पार ओ राधा अलवेली सरकार ओ राधा अलवेली सरकार राधा रानी यहाँ तो कुछ बुझटुझी ना तुम्हारी संतान तुम्हें माता आमी संतान ऐसा कुछ ही बुझी ना आमाके कृष्ण चरणे पाठिए दाओ बस राधा रानी प्रसन्न हो गेलेन आ तुम्हारा एखन हेटे हेटे भगवान चरणे चले गए मास खाले यही करो वही करो यही खाओ यही खेओ ना एरा मरे चलो घूम थे के उठो तीनटे समय अरे तीनटे समय तो मुर्गी उठे से कि भगवान के पाए तीनटे समय खक्का खक्का करते शुरू करे देखबे मुर्गीरा भगवान के पेलो एई जन्ने बिना प्रेम से नहीं मिले नंद लाला मीराबाई बोलेछेन जदि बादुर हो पेते हैं वर्ष हो पेते हैं पेते हैं तई हब बिना प्रेम से नहीं मिले नंद लाला भलोबासा छाड़ा गोविंद के पा जाए ना और भलोबासा करते गले सब सिसटेम जो तुम्हारा बल जोगशास्त्रे वेदांत शास्त्रे इस अनेक सिसटेम आगू हमें सब जानी किंतु यही धर्मसभा एत कि बला सम्भव ना तुम्हारा केवल राधारानी के जड़िए थको बस समझो कि बेड़ा पा এখন আসতে হবে নিম্বার্ক আশ্রমে হ্যাঁ কেউ এখান থেকে আসে কেউ ওখান থেকে আসে ঝাঁপিয়ে এক জায়গায় আসতে পারলেই হলো তাড়াতাড়ি পৌঁছাতে পারলেই হলো কেউ হুচটকে আসে কেউ পা থেকে রক্ত বেরিয়ে যায় কেউ এই করে আসে তার কাছে আসতে হবে যে রাস্তা দিয়ে আসো না কেন হ্যাঁ আসার লক্ষ্য কিন্তু ওইটাই ভগবান কোলে তুলে নিয়ে এখন সমস্ত ঝঞ্ঝাট থেকে তোমরা মুক্ত হয়ে যাবে कर दो बेड़ा पार ओ राधा अलवेली सरकार ओ राधा अलवेली सरकार ओ सुन लो मेरी पुकार सुन लो मेरी पुकार ओ राधा अलवेली सरकार के जन आमाके एकखाना चिठी दिए छे ताते किशोर जान लिखे छे निम्बार्क आश्रमे भागवत आसने आपनी बोलेछिलेन उपनिषद बोलेछेन देह वृक्षे दुटी पक्षी एक जीवात्मा और एक परमात्मा एक वृक्षर फल भोग कर और एक साक्षी रूपे उदास अवस्थान कर गीता भगवान बोलें अहम आत्मा गुणाकेश सर्वभूताशय स्थित उपनिषद वाक्य जीवात्मा द्वैत सत्ता स्वीकृत हुई अथच गीताय भगवान बोलें अर्जुन सकल हृदय आमी आत्मा आमार अज्ञतावशत विषयटी उपलब्धि करते पारी नाई ताई अनुग्रह करिया गृहतत्वर क्यों समन्वय है जानाबेन তারপরে অনেক কিছু লিখেছে এসব বৈষ্ণব শরণ সেবা এসব কিছু না তোমাদের রা শব্দ উচ্চারণে উন্নাদেব সঞ্জিত ভগবতী মাধবাহ তা শব্দ উচ্চারণত পশ্চাৎ ধ্যাতে বস সম্প্রতম ব্রহ্মবিবর্ত পুরাণ দুটি বাক্যের সমর্থ এইসব লিখেছো আর কি কিন্তু এই লিখেছে কোন ভট্টাচার্য মিস্টার ভট্টাচার্য মতিলাল ভট্টাচার্য বক্তব্য হলো এই যে তোমার
राधा रा शब्द उच्चारण करते धा माने भगवान दौड़िए आसें जेखने राधा शब्द उच्चारण है सेखने गोविंद चले आसें किन्तु सेई दृष्टि सेई भक्ति आमादेर नेई तो एइजन्य राधा शब्द उच्चारण करते करते समस्त समस्यार समाधान हबे आमरा एटा करिनि तारपर एटार कथा परे बोलबो कर दो बेड़ा पार कर दो ओ राधा अलवेली सरकार। अरे सुन लो मेरे पुकार सुन लो मेरे पुकार राधा अलवेली सरकार राधा अलवेली सरकार अर्थात पुकार माने प्रार्थना आमार प्रार्थना तो शोनो एई रकम राधारानी काछे प्रार्थना करले आमादेर अज्ञान अंधकार सब केटे जाय यही मेरी विनती बारंबार यही मेरी विनती बारंबार ओ राधा अलवेली सरकार तेरी कृपा अपरंपार राधे तेरी कृपा अपरंपार राधा अलवेली सरकार कर दो बेड़ा पार राधा अलवेली सरकार। एई रकम भावे राधा शब्द उच्चारण करे तुम्हरा जे आमार साथे गान करछो এটাও তোমাদের কত জন্মের পাপ তাপ অশান্তি সব দূর হয়ে যাচ্ছে বিশ্বাস করো যতটুক বিশ্বাস করবে ততটুক ফল পাবে একেবারে শাস্ত্র সিদ্ধ কথা বেদ বেদান্ত যোগী মহাপুরুষেরা কত রকম ভাবে চেষ্টা করেন ভগবানকে পাওয়ার জন্য কিন্তু বৃন্দাবন সাধনায় এইগুলি কোনো দরকার পড়ে না যোগী সাধক মহাপুরুষেরা বিশাল ত্রিকালদর্শী মহাপুরুষেরা কত রকম যোগ সাধনা করেন কিন্তু বৃন্দাবনের সাধনায় যদি মনোনিয়োগ করো তাহলে সেই কৃষ্ণ তোমাদের সামনে এসে ধরা দেবেন আর তোমরা আপ্তকাম হয়ে ভগবত চরণে সমর্পিত চিত্ত হবে কর দো বেড়া পার राधा अलवेली सरकार राधा अलवेली सरकार सुन लो मेरी पुकार राधा अलवेली सरकार यही मेरी विनती बारंबार ओ राधा अलवेली सरकार तेरी कृपा अपरंपार तेरी कृपा अपरंपार राधा अलवेली सरकार এখন আমাদের যে মায়া মোহ মমতা যেটা আমাদের ধরে রেখে দিয়েছে গোবিন্দের কাছে যেতে পারছি না সেটাও প্রার্থনা করি যাতে মায়া মোহ কেটে আমার রাধার চরণে সমর্পিত হতে পারি দে তো কৃষ্ণ প্রেম অপার দে তো কৃষ্ণ
प्रेम अपार, हे दो कृष्ण प्रेम अपार, हे राधा अलवेली सरकार, हटा दो माया मोह विकार, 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 ओ राधा अलवेली सरकार, मैं पूजू तेरी महिमा अपार, मैं पूजू तेरी महिमा अपार, मैं पूजू तेरी महिमा अपार, ओ राधा अलवेली सरकार, ओ राधा अलवेली सरकार, ओ राधा अलवेली सरकार, ओ राधा अलवेली सरकार। यही हलो आमादेर बृंदावनीय सहज सरल जे जगत माता जगत प्रसवेणी राधारायण निकट प्रार्थना कर ले अनेक कामना वासना माया मोह एगुली मिटे जे जन्म जन्मांतरे पाप खंडित हुए शुद्ध विशुद्ध परिष्कार हुए इंद्रिय संयत हुए आमरा ईश्वर सान्निध्य लाभ करार एकटा सहज सरल रास्ता आसार। भगवान सम्पूर्ण भागवत बोलेछेन सुखदेव भगवान परीक्षित के তারপরে দ্বাদশ অধ্যায়ে যে বলছেন কি জানো, যে তোমাকে অনেক কিছু শুনিয়েছি আসল কি জানো পরীক্ষিত, গাছের গোড়ায় জল দিলে আর শাখা প্রশাখায় জল দিতে হয়। তোমাকে অনেক উপদেশ করেছি, ভক্ত চরিত্র, প্রহ্লাদ চরিত্র, ধ্রুব চরিত্র, ঋষভদেব সম্বাদ, তারপর হিরণ্যকশিপু চরিত্র, অনেক অসংখ্য ভক্ত চরিত্র পড়েছ, যাই পড়ো না কেন আসল কি জানো, আসল হলো গোবিন্দ। গোবিন্দের নাম যদি করো সমস্ত পাপের প্রায়শ্চিত্ত। সুখদেব নিজে বলছেন, গীতা তো ঠিক তদ্রূপ, ভগবান শেষ শ্লোকে বলছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি বাসুচ। তোমাকে অর্জুন ন্যায় অন্যায় ধর্ম অধর্ম ভালো মন্দ গীতাতে অনেক রকম উপদেশ দিয়েছি, শোনো এই ধর্মের আচার বিচার নিষ্ঠা সব ত্যাগ করে আমি এক, আমাকে শরণাগত। ঝঞ্ঝাট মিটে গেল, অর্থাৎ গাছের গোড়ায় জল দাও তাহলে আর শাখা প্রশাখায় জল দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু এগুলি প্রয়োজন এই জন্য চিত্ত শুদ্ধির জন্য। ভগবান যেসব নিয়ম বিচার আহার বিহার সংযমের কথা গীতায় বলেছেন এটা চিত্ত শুদ্ধির জন্য। চিত্ত শুদ্ধি না হলে গোবিন্দ চরণে মন যায় না। আর ভাগবত যেসব প্রহ্লাদ চরিত্র, এই চরিত্র, ধ্রুব চরিত্র, আরো যেসব অনন্ত অসংখ্য চরিত্র, এইগুলি পাঠ করলে চিত্ত শুদ্ধ হয়, চিত্ত নির্মল হয়। এইটি না হলে নামে রুচি হয় না, নামে ভক্তি হয় না। যেমন দেখবে, গতকাল বলেছিলাম গায়ে জ্বর হলে মিস্ত্রি অতীত লাগে, পেট যখন পরিষ্কার হয় না তখন আমাদের গায়ে জ্বর হয়ে যায়, আর জ্বর হলে না একবার রাবড়ি রসগোল্লা পান্তুয়া সেগুলো যেন খাইতাম পারতাম না, একদম ভালো লাগে না। যেই জ্বর চলে যায় তখন সুস্বাদু, ঠিক তদ্রূপ যখন কৃষ্ণ কথা আমাদের কাছে মিষ্টি মিষ্টি লাগবে না, কৃষ্ণ কথা আমাদের কাছে ভালো লাগবে না, জানবে তোমাদের শরীরে জ্বর আছে। জ্বর মানে মায়ামোহ আবর্জনা, জন্ম জন্মান্তরের নোংরা ভাব কামনা বাসনা এগুলি তোমাদের জ্বর বানিয়ে দিয়েছে, মানে একেবারে বিকৃত নোংরা করে রেখে দিয়েছে মনটাকে। এই জন্য কৃষ্ণ কথা রসগোল্লার মতো মিষ্টি মিষ্টি লাগে না, সন্দেশের মতো মিষ্টি মিষ্টি লাগে না। অথচ যেদিন কৃষ্ণ কথা মিষ্টি মিষ্টি লাগবে সেদিন সমঝো কি বেড়া পাহাড়। এই জন্য মনে করতে হবে, অনেকে আসবে আমাদের সামনে আসেই না, যদি কৃষ্ণ কথা শুনতে হয় ভাগবত কথা শুনতে হয় তারা হবে চোর। ভাগবত বলেছেন তারা চোর, চোর দেখবে কোনো সত্য কথা বলবে না।
কারণ তাহলে চুরি চুরি হবে না। তো চোর কোনোদিন সত্য কথা বলবে না, আর কোনোদিন সাধু সঙ্গ করবে না। এই দুটো হলে আর চোর বিদ্যা হইতো না। সাধু সঙ্গ এমন একটা ক্রিম, এমন একটা মানে সলিড জিনিস যে চোর সে হতেই পারবে না। অবশ্য ভগবানও চোর ছিলেন, উনি পয়সা চুরি করতেন না, আমার মনে হয় উনি মাখন চুরি করতেন। মাখন মানে আমাদের আত্মাটাকে চুরি করতেন। আসো আমার কাছে আসো, অনেক দিনের সন্তান, অনেক দূরে সরে গেছো, আমার সন্তান আমার কাছে আসো, এইটি হলো সেই চোরের ভাব, মাখন চুরি করার ভাব। তো চোর দুটি জিনিস করে না, একটা হলো সত্য কথা আর একটা হলো সাধু সঙ্গ। বাবা এই যে কি মানে কি একটা সঞ্জীবনী বুটি, এই দুটি করলে সে সাক্ষাৎ ভগবানের কাছে চলে যায়। কিন্তু চোররা কোনোদিন করে না, আমরা কিন্তু সকলেই চোর, জানো তো। চোর এই জন্যে ভগবান থেকে চোখ নিয়ে এসছি, কান নিয়ে এসছি, শরীর নিয়ে এসছি, সব নিয়ে এসছি, আর বলছি টাটা দিতাম না, দিতাম না। তো জিনিসটা তুমি লোন নিলে ব্যাংক থেকে, আর যদি লোন শোধ না করো তো সেটা কি হলো, বিশ্বাসঘাতকতা হলো না? তো ভগবান থেকে সে একবার রিজার্ভ ব্যাংক, একবার সুপ্রিম ব্যাংক, সেখান থেকে কত চোখ নাক নিয়ে এসছি আমরা চিন্তা করো। অসংখ্য চোখ, অসংখ্য কান, অসংখ্য শরীর, অসংখ্য ইন্দ্রিয় ভগবানের কাছ থেকে আমরা পেয়ে গিয়েছি। এগুলোকে আমরা বানিয়েছি নাকি? সব গোবিন্দের দেওয়া, সব গোবিন্দের দেওয়া। আর এই জিনিসটা গোবিন্দকে ফিরিয়ে দিতে হবে। ভগবান এই কথা চিৎকার করতে করতে ভগবানের গলার ব্যথা হয়ে গেল, সর্দি লেগে গেল। গীতাতে যত করোসি যদস্নাসি যজ্জুহোসি দদাসি যত যত তপস্যসি কৌন্তেয় তৎ কুরুস্ব মদর্পণম তৎ কুরুস্ব মদর্পণম। যা কিছু খাও, যা কিছু দেখো, যা কিছু শোনো, যা কিছু বলছো, যা কিছু ঘুমাচ্ছ ঘুমাচ্ছ আমাকে দিয়ে দাও, সব কিছু আমাকে দিয়ে দাও, সব আমার কাছ থেকে নিয়ে এসছো, নির্লজ্জ লজ্জা করে না, যা নিয়ে এসছো আমার কাছ থেকে নিয়ে এসছো আমাকে অর্পণ। গুরুদেব যে তোমাদের মন্ত্র দেন, এই মন্ত্র এটাই তো অর্থ, তোমার জিনিস তুমি নিয়ে নাও, তোমার জিনিস তুমি নিয়ে নাও, এটাই গুরুদেবের মন্ত্র অর্থ। নমো নমঃ স্বাহা, বা নমো নমঃ মন্ত্রের পিছনে, বা স্বাহা, বা হরে কৃষ্ণ, এই অর্থটাই হলো সমর্পণ। আমার যা কিছু হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এই 61টা অর্থ আছে যেটা চৈতন্য মহাপ্রভু করেছেন। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে, এর মানে সব কিছুই তোমার। এর সারাংশ হলো, এত 61-62 বলা সম্ভব না, আমার যা কিছু গোবিন্দ সব তোমার, এখানে আমার নিজস্ব কিছুই নেই, আমি এসছিও একলা আর যাবো একলা, মাঝখানে কেন গণ্ডগোল, আমরা কিন্তু এসছি একলা, ঠিক আছে? তো ঠিক বলছি তো নাকি, না বউ সঙ্গ এসছিল, আমরা এসছি একলা আর যাবো কিন্তু একলা, স্বামী সঙ্গে যাবে না, আমরা একলা এসছি একলা যাব, মাঝখানে কেন গণ্ডগোল। গণ্ডগোল মানে সংসার। সংসারের 3-4টে নাম আছে, একটা হলো আপদ, একটা হলো বিপদ, একটা হলো চুলকানি, একটা হলো গণ্ডগোল। শাস্ত্রে সংসারকে বলেছে চুলকানি, ঠিক আছে না? হ্যাঁ, তো যাই হোক, এইসব ব্যাখ্যা আমি যাচ্ছি না, আসল কথা হলো এইটাই। তোমরা আবার রাগ না করে নাও আমার উপর, গুরুদেব আবার এসব কি বলছেন, হ্যাঁ সংসারে নিন্দা করছেন। তা আসল কথা হলো এইটাই, গোবিন্দই হলো আমাদের লক্ষ্য, সংসারে থাকি যেখানেই থাকি না কেন। সাধুসঙ্গ ভগবত প্রসঙ্গ, অর্থাৎ আমার বক্তব্যের বিষয় হলো এই যে আমরা সব কিছু গোবিন্দের কাছ থেকে নিয়ে এসেছি, গোবিন্দের নাম করা। গোবিন্দ চান না এই আমার জিনিস ফিরিয়ে দাও, এ কথা ঠিক, গোবিন্দ চান না, কিন্তু তৎকুরুষ্ব মদর পরম। অর্জুন আমার জিনিস আমাকে দিয়ে দাও, অর্জুন আমার জিনিস আমাকে দিয়ে দাও, অর্জুন আমার জিনিস আমাকে দিয়ে দাও। এই অর্জুনকে উপলক্ষ করে ভগবান সমস্ত
विश्ववासी के सन्देश उपदेश प्रदान करेछेन जे सब आमारी जिनिस आमाके दिए दाओ ता भगवान के आमरा देखबो केमन करे मा देखते तो पाच्छी ना देबो केमन करे एइजन्ने आरो सहज रास्ता आमादेर बेर करा हयेछे तिनि चान आमार नाम करो ताहले आमार जिनिस आमार काछे फिरिये चले आसबे আমার নাম করলেই অটোমেটিক তোমার জিনিস আমার নামের মধ্যে এমন শক্তি আর এমন সামর্থ্য আর এমন সাধন যে অটোমেটিক আমার জিনিস আমার কাছে চলে আসবে শ্রী চৈতন্য মহাপ্রভু বলতেন না শিক্ষাষ্টকে নাম নামকারি বহুধা নিজ সর্বশক্তি স্তত্তার পিতা নিয়মিত শরণে নকাল এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈব মুদৃশ মহা জনিনানুরাগ দুর্দৈব মুদৃশ মহা জনিনানুরাগ উনি বলছেন আচার্য চৈতন্য যে আমরা এত মূর্খ আর এত দুর্ভাগ্য যে কৃষ্ণচরণে তার নামে আমাদের অনুরাগ হয় না অথচ এই নাম এত শক্তিশালী এত পাওয়ারফুল হে গোবিন্দ তোমার যত লীলা তত তোমার নাম অসংখ্য লীলা অসংখ্য নাম আর সেই নামে অনন্ত শক্তি দেশ কাল পরিস্থিতি জাতি পাতি নির্বিশেষে সবসময় নাম করতে পারো কোনো রেস্ট্রিকশন নেই না সময় না জাতি পাতি কোনো রকম কোনো রেস্ট্রিকশন নেই এমন একটি সুন্দর পবিত্র চিন্ময় অমৃতময় এই নামের নাম থাকা সত্ত্বেও এই নামের প্রতি আমাদের রুচি হয় না কেবল মাছের প্রতি রুচি হয় আর খাওয়ার প্রতি রুচি হয় বিষয় বাসনার প্রতি রুচি হয় পার্থিব বস্তুকে জড়িয়ে ধরার প্রতি রুচি হয় কিন্তু তোমার নামের প্রতি রুচি হয় না এই দুঃখ করেছেন চৈতন্য মহাপ্রভু কত বড় সাধক ছিলেন সুতরাং নামে আমাদের রুচি হওয়ার দরকার সেইটি সুখদেব পরীক্ষিতকে বলছেন ভাগবতের সারাংশ দ্বাদশ অধ্যায় দ্বাদশ স্কন্ধে করের দোষ নিধে রাজন অস্তি এক মহান গুণাহ কৃত্তনা দেব কৃষ্ণস্য মুক্ত সংঘ পরম ব্রজেত যত্র কুত্র স্থিত বাপি কৃষ্ণ কৃষ্ণেতি কীর্তনাত সর্ব পাপ বিশুদ্ধাত্মা সজাতি পরমাম গতিম বলছেন ভাগবতের সারাংশ হল গোবিন্দ গোবিন্দরই লীলা গোবিন্দরই ধাম তারই পরিকর তারই সন্তানদের ভক্তদের ব্যাখ্যা হয়েছে ভাগবতে তোমরা গাছের গোড়ায় দাও জল দাও আর শাখা পরশাখায় দিতে হবে না গাছের গোড়া হলো গোবিন্দ গোবিন্দ থেকেই সংসারের সৃষ্টি তার নাম জপ করলে তাকে স্মরণ করলে সমস্ত পাপ তাপ সমুদ্র থেকে মুক্ত হয়ে তোমরা অচিরেই ভগবত সান্নিধ্য লাভ করবে সুতরাং আমাদের সকলকেই ভগবত ভাবে ভাবিত হতে হবে যতবারই নিম্বার্ক আশ্রমে আমি এসেছি বিভিন্ন শাস্ত্র অবলম্বনে বিভিন্ন শাস্ত্রের আলোকে গীতার আলোকে ব্রহ্মসূত্রের আলোকে ভাগবতের আলোকে তোমাদের বুঝাইতে চাইছি যে সময় অনেক কেটে গেল অনেক সময় অতিবাহিত হয়ে গেল জীবন ক্ষণভঙ্গুর জীবন ক্ষণস্থায়ী কতদিন থাকবে তার ঠিক নেই সময় আসলে সকলকেই চলে যেতে হবে কেউ এ সংসারে থাকতে পারবে না এটা থাকার জায়গা তো নয় থাকার জায়গা তো উপরে এত সুন্দর ঘর বাড়ি এত সুন্দর চিন্ময় বস্তু এইটা ছেড়ে এই মৃন্ময়ের মধ্যে থাকার কি দরকার যেটা মাটি দিয়ে তৈরি আরে মলমূত্রের ফ্যাক্টরি মলমূত্রের কারখানা পৃথিবীতে কোথাও মলমূত্রের কারখানা নেই আছে আমি তো 25-30 বছর ধরে আমেরিকা লন্ডন কানাডা সব ঘুরছি কোথাও মলমূত্রের ফ্যাক্টরি দেখিনি শুধু এইটাই মলমূত্রের ফ্যাক্টরি এখানে গোবিন্দকে আমরা রেখে দিয়েছি চিন্তা করো কি কষ্ট আর কইতাম পারতাম না এইটাকে আমাদের চিন্ময় করতে হবে যেখানে গোবিন্দ সেখানেই চিন্ময় হৃদয় সিংহাসন পরিষ্কার করতে হবে আবর্জনা মুক্ত করতে হবে মলিন্য মুক্ত করতে হবে বিকার মুক্ত করতে হবে তবেই তো মানব জন্ম সার্থক এই জন্যই তোমরা এখানে বসেছো এই জন্য তোমরা সার্থক যে আমার দিকে তাকিয়ে আছো সাধু সন্ত দর্শন করছো এতেই তোমাদের পাপ মুক্ত হয়ে যাবে ভক্তদের দর্শন করলে ভগবান প্রসন্ন হন ভক্তদের পরিচয়
গোবিন্দের পরিচয় ভক্তের মাধ্যমে, গোবিন্দের পরিচয় ভক্তের মাধ্যমে। সুতরাং ভক্তকে দর্শন করলে গোবিন্দকেই দর্শন করা হলো। অর্জুনের কথা শুনলে আমরা ভগবানের কথা মনে পড়ে যায়। ভগবান অর্জুনকে শ্রেষ্ঠ আসন দিয়েছেন উপরে, আর নিচে বসেছেন নিজে নিচে। এর মানে কি? তোমাদের সম্মান ভগবান অনেক বাড়িয়ে দিয়েছেন, নিজে বসেছেন নিচে, অর্জুনকে উপরে বসিয়েছেন। চিন্তা করো তোমরা কত সৌভাগ্যবান, ভগবান ভক্তকে দেখার জন্য নিজে নেমে আসেন। কালকে ঘটনাগুলি বললাম না? সুতরাং তোমাদের পরিচয় কি মহান, তোমাদের মাহাত্ম্য কি মহান। কে বলে ভগবান তোমাদের চেনেন না? কে বলে ভগবান তোমাদের দেখেন না? কে বলেন ভগবান তোমাদের আশীর্বাদ দেন না? খুব দেন, কিন্তু সেই ধরার ক্ষমতা তোমাদের মধ্যে নেই, সেই আধার নেই, ফুটো পাত্র। আশীর্বাদ তো আসে কিন্তু নিচে দিয়ে পড়ে যায়। এই পাত্রটাকে বানানোর জন্যই কৃষ্ণ কথা শুনতে হয়, যাতে ফুটো কোথাও না থাকে, ছিদ্র না থাকে, তার কৃপা প্রবাহিত হচ্ছে, কৃপা প্রবাহিত হচ্ছে। লাইট সব জায়গায় আছে, যেই সুইচটা অন করবে সেই লাইটটাই জ্বলবে। জল সব জায়গায় আছে, কল যতখানি খুলবে ততখানি কি জল পড়বে? কল যদি অল্প করে খোলো অল্প জল পড়বে, ফুল স্পিডে খোলো ফুল স্পিডে জল পড়বে। এই জন্যে কৃপা সব জায়গায় আছে, কিন্তু কল খুলবে তারপরে না জল পড়বে? উমা সারাদিন ঘুমিয়ে থাকবে আর কৃষ্ণ এসে তোমাকে জাগিয়ে দেবে? ইতা হইতো না, এ কোনোদিন হবে না। ঘুমিয়ে থাকবো আর কৃষ্ণ খেয়ে দিয়ে কাজ নেই, এসে ওঠো, আরে ওঠো, এরকম হয় না কোনোদিন। তোমরা কৃষ্ণের নাম করো, তার কৃপা অজস্র ধারায় বইছে, বিদ্যুৎ সর্বত্র প্রবাহিত। কিন্তু ভগবান সুইচ বানিয়ে দিয়েছেন, সুইচ অন করো সীতারাম সব জ্বলে যাবে, সুইচ নেবাও সব নিভে যাবে। ঠিক তদ্রূপ আমরা হলাম সুইচ, এটাকে অন করো, তার নাম করো, দেখবে তার কৃপা অজস্র ধারায় বর্ষিত হচ্ছে। আমরা নামও করবো না, সারাদিন খাবো আর মলমূত্র ত্যাগ করব, সিনেমা বায়োস্কোপ দেখবো, আর গোবিন্দ এসে আমার হৃদয় সিংহাসনে বসো। গোবিন্দ এত বোকা নয়, মাখন খেয়েও বলেছেন মাখন খাইনি। সাংঘাতিক চতুর লোক, তাকে ডাকো, তিনি অবশ্য আসবেন। অর্থাৎ সুইচ যদি অন করো তবেই লাইট জ্বলবে, কলের জল যদি খোলো নল তবেই জল পড়বে। কিন্তু জল সর্বত্রই পাইপে প্রবাহিত, সমস্ত তারে বিদ্যুৎ প্রবাহিত, তেমন ভগবানের কৃপা সব জায়গায় প্রবাহিত। তাকে স্মরণ করো, দেখবে অনন্ত যে সুখের খনি, নাহি পারাবার আনন্দ সাগরে লহরে উত্তাল। ভাগবত বলছেন অনন্ত সুখের খনি, তোমাদের মধ্যে অনন্ত সুখ রয়েছে, অথচ তোমরা কিছুই জানো না, কিছুই জানো না, সবসময় অশান্তি ভোগ করছ। ভগবান স্বয়ং তোমাদের মধ্যে রয়েছেন, এইটি হলো প্রসঙ্গ। ভগবান স্বয়ং তোমাদের মধ্যে রয়েছেন, বুঝতে পারছো না? এই যে একজন আমাকে লিখেছে যে একই বৃক্ষে একজন পক্ষী, একটা জীবাত্মা পরমাত্মা, এটা তো আছেই, কিন্তু ভগবান কোথাও কোথাও বলেছেন আমি সকলের মধ্যে আছি। এর মানে এই নয় যে ভগবান কেবল জীবাত্মা রূপেই আছেন, ভগবান সবসময় দুই রূপে থাকেন। একটা হলো, যেমন ধরো কতগুলো বেদান্তের বিষয় এগুলি তোমরা বুঝতে পারবে কি না, যেমন ধরো চন্দ্রমা, আর একটা জলাশয়, জলাশয় মানে নদী, আর চন্দ্রের প্রতিবিম্বিত জলের মধ্যে পড়ে, দেখবে জলের ছায়া পড়ে, চন্দ্রের জলের মধ্যে ছায়া পড়ে। তাহলে ওই চন্দ্র আর জলের চন্দ্র এক না? কিন্তু ওই চন্দ্র যে আছে আর জলের মধ্যে ছায়া পড়ছে, তো সেই চন্দ্র কিন্তু এক না। ঠিক তদ্রূপ পরমাত্মার প্রতিবিম্ব ছায়া হলো জীবাত্মা, হ্যাঁ দুটো থাকবে। এখন অনেক সময় হাওয়া চললে নদীর জল নড়তে থাকে, আর তার সাথে যে প্রতিবিম্ব যে আমাদের চন্দ্র ওটাও নড়তে থাকে। নড়ে কোনো দিন আসল কি? নড়ে, নড়ে না, কিন্তু আমরা মনে করি চন্দ্রমাও নড়ছে। জলটা যখন হাওয়াতে নড়ে দেখবে মনে হয় চন্দ্রমাও নড়ছে, যখন সূর্যের প্রতিবিম্ব হয় মনে হয় সূর্যও নড়ছে, কিন্তু সূর্য কোনোদিন নড়ে না, ওটাও তো নড়েই না, ওটা নড়ে, ওই সূর্য তো কোনোদিন নড়ে না। আর যেটা প্রতিবিম্বিত সূর্য, জলাশয়ে যেটা প্রতিবিম্বিত, সেটা কোনো নড়ে না, শুধু জলটা নড়ে, দেখবে। ঠিক তদ্রূপ এই জল হলো আমাদের শরীর, একটা ঘটা পাশ পটাকাশ বলা হয় না, এখানে ভগবানের আত্মা প্রতিবিম্বিত হয়েছে। আর মায়ামোহরা বাতাসে শরীরটা সুখ দুঃখ ভোগ করে, কিন্তু জীবাত্মা ভোগ করে না।
যেমন জলের মধ্যে যে চন্দ্রমা আছে এ কোনোদিন নড়ে না, সেটা কিন্তু একই থাকে, শুধু জলটা নড়ে বলে আমাদের মনে হয় যেন চন্দ্রমাও নড়ছে, ঠিক না? ঠিক তদ্রূপ জানবে আমাদের শরীরে যে শোক দুঃখ এটা কিন্তু জীবাত্মা কোনোদিন ভোগ করে না, মনে হয় আমি সুখী আমি দুঃখী মহারাজজি সাংঘাতিক অশান্তিতে আছি আর কইতাম পারতাম না, আপনি একটু আশীর্বাদ করবেন। এটা হলো শরীরের ভোগ, শরীরের ভোগ, এর জন্যে ভগবান কোনোদিন কষ্ট পান না, জীবাত্মা স্পর্শ হয় না, আর ঈশ্বর তো আছেন। ঠিক তদ্রূপ যেমন জীবাত্মার মধ্যে আমাদের শরীরে প্রতিবিম্বিত জীবাত্মাও আছে, আবার ভগবান গীতা বলছেন উপদেষ্টা অনুমন্তা চ ভারত ভোক্তা মহেশ্বরাহ পরমাত্মেতি চাপ্যুক্ত দেহেস্মিন পুরুষঃপরঃ। অর্থাৎ জীবাত্মা পরমাত্মা দুইজনই আমাদের শরীরে থাকে। কখনো দেহকে মন বলা হয়েছে, মনকে আত্মা বলা হয়েছে, এগুলি কতগুলি সন্দেহাত্মক আছে, এগুলি সহজে ব্যাখ্যা করা সব কিছু সম্ভব না। মোটামুটি জীবাত্মা পরমাত্মা দেহবৃক্ষে আমাদের দুইজনই আছেন, কিন্তু ভগবান কোথাও কোথাও বলেছেন আমি আত্মারূপে সকলের মধ্যে আছি। এটা মানে কি? এর মানে বুঝতে হবে তিনি পরমাত্মা রূপে আছেন, আর জীবাত্মা রূপেও আছেন পরমাত্মা রূপেও আছেন। ভগবান কোথাও কোথাও বলছেন মমৈবাংশ জীব লোকে জীবভূত সনাতন। অর্জুন এ সংসারে জীব আমার অংশ, আমি সকলের মধ্যে আছি, এর মানে কি? উনি জীবাত্মা রূপে আছেন। মশা আর হাতি, মশা আর হাতি, মশা কতটুক তোমার দেখেছো? মশা দেখেছো এতটুক, আর হাতি কত বড়? এই জন্য আমাদের শাস্ত্রকার বলছেন ভগবানের অনন্ত অসংখ্য, যেমন ঘটাকাশ পটাকাশ তিনি যেমন জীব অনন্ত, ভগবানও অনন্ত। যেটা আমাদের নিম্বার্কাচার্য বলেছেন জ্ঞান স্বরূপঞ্চ হরের অধীনম শরীর সংযোগ বিয়োগ যোগ্যম। অনন্ত জীব তার অনন্ত জীবাত্মা ভিন্ন ভিন্ন রূপে আছেন, মশার মধ্যে একরকম ব্রহ্ম, হাতির মধ্যে আর এক রকম ব্রহ্ম, আবার গন্ডারের মধ্যে এক রকম ব্রহ্ম, আবার বাঘের মধ্যে আর এক রকম ব্রহ্ম। ভগবান সকলের মধ্যে আছেন কিন্তু জীবাত্মার কম বেশি হয়। মশার যে শক্তি হাতিতে সে শক্তি নেই, হাতির মধ্যে সে শক্তি, সে শক্তি মশার মধ্যে নেই। অর্থাৎ ভগবান জীবাত্মা পরমাত্মা উভয় রূপে সকলের মধ্যে আছেন। শুধু ভগবান নিজেই আছেন শুধু তা না, ভগবান যেখানেই বলছেন ঈশ্বর সর্বভূতানাম হৃদেশে অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণ সর্বভূতানি যন্ত্রূঢ়ানি মায়া। ভগবান বলছেন আমি যন্ত্রী আর শরীরটা হলো যন্ত্র, মায়ার দ্বারা এই শরীরটাকে পরিচালনা করছি। এর মানে কি? ভগবান জীবাত্মা রূপে অসংখ্য রূপে আছেন, জীবকে কষ্ট সুখ দুঃখ ভোগ করছেন, আর পরমাত্মা রূপে তিনি সুখ দুঃখের অতীত। এখন আমি বললাম জলের মধ্যে চন্দ্রমা নাচে না ঠিকই, কিন্তু জলের সাথে তার স্পর্শ আছে। ঠিক রূপী জলাশয়ে মায়ামোহর বাতাসে দুঃখ কষ্ট পাচ্ছে, তার সাথে সাথে আমাদের জীবাত্মাও কিন্তু একটু অনুভব করে। এই জন্যে বলা হয়েছে জীবাত্মা সেই সুখটাকে ভোগ করে আর পরমাত্মা এর থেকে উদাসীন থাকে। আমাদের বক্তব্য হলো ঈশ্বরকে পাওয়া। ভগবান দুই রূপে আমাদের শরীরে আছেন, জীবাত্মা রূপে এবং শ্রীকৃষ্ণ রূপেও। কখনো কখনো গীতাতে ভগবান বলছেন যেমন ঊর্ধ্বরে আত্মনা আত্মানম নাত্মানম অবসাদয়েৎ আত্মৈব আত্মনা বন্ধু আত্মৈব রূপুরাত্মনাহ। এখন এর অর্থ কিরম ভাবে করবে? দুটোই তুমি আত্মা বলছেন, তবে একটা আত্মা হবে মন আর একটা আত্মা হবে জীবাত্মা। অর্থাৎ মনের দ্বারা জীবাত্মাকে ছোটও করা যায়, জীবাত্মাকে বড়ও করা যায়। মনের দ্বারা ভগবানকে সাধন করলে আমরা সেই শান্তি লাভ করতে পারব, আর যদি আমরা মনের দ্বারা সাধন ভজন না করি তাহলে আত্মা সে দুঃখ পাবে। এই জন্য বলছেন আমি আমার শত্রু আমি আমার মিত্র। এখানে অর্থটা কীরকমভাবে করবে? এখানে দুটোই ভগবান আত্ম আত্ম বলছেন, এখানে এরকম অর্থ হবে কখনো মনকে দেহ বলা হয়েছে, মনকে আত্মা বলা হয়েছে, এগুলো বিভিন্ন প্রসঙ্গ অনুযায়ী প্রসঙ্গ তার অর্থ হয়, এগুলি বুঝতে হয়, এগুলি একান্তে আমার সামনে বসলে তখন আলোচনা ভালো মতো হবে। যাই হোক, এখন কথা হলো এই জীবী মানুষই মানুষের শত্রু, মানে আত্মাই আত্মার শত্রু আত্মাই আত্মার মিত্র। এ সংসারে কেউ কারোর মিত্র শত্রু নয়, ভগবান নিজে গীতায় বলছেন। এর অর্থ হবে কেমন করে? অর্থাৎ আমি যদি ভালো কাজ করি মনের দ্বারা ইন্দ্রিয়ের দ্বারা দেহের দ্বারা তাহলে আমি আমার মিত্র,
আমি যদি মনের দ্বারা ইন্দ্রিয়ের দ্বারা দেহের দ্বারা যদি খারাপ কাজ করি আমি আমার শত্রু। এই জন্য সংসারে কেউ কারোর শত্রু কেউ কারোর মিত্র নয়, সমস্ত কর্ম অনুযায়ী জীবের গতি হয়। গুরুদেব কোনোদিন তোমাদের অকল্যাণ চিন্তা করবেন না, গুরুদেব কোনোদিন তোমাদের অভিশাপ দেবেন না, গুরুদেব কোনোদিন তোমাদের নোংরা চিন্তা করবেন না, গুরুদেব সবসময় আশীর্বাদ করেন। তোমরা যেসব ভোগ করছো, যেসব অশান্তি ভোগ করছো, এ তোমাদের জন্ম জন্মায় অর্জিত এইসব পাপকর্ম, এটি তোমরা ভোগ করছো। এই জন্য কখনো গীতাতে আত্মাকে মন বলা হয়েছে, মনকে দেহ বলা হয়েছে, মনকে চিত্ত বলা হয়েছে, বিভিন্ন অর্থ আছে। এই জন্য আমাদের শরীররূপী বৃক্ষে জীবাত্মা পরমাত্মা দুইজনই থাকেন। পরমাত্মা জীবাত্মা পরমাত্মা ধ্যান করতে করতে পরমাত্মা স্বরূপ প্রাপ্ত হন। যেমন কবিরজি বলেছেন, গুরু কোটি কোটি প্রণাম কৃষ্ণ চানে ভিঙ্গ কো করিলে আপ সমান। একটা তেলাপোকা আছে, একটা ভ্রমর আছে, আমাদের বেদান্তে বলা হয়। ভ্রমর করে কি, তেলাপোকাকে নিয়ে এসে ঘরের মধ্যে নিয়ে আসে, আর তেলাপোকা ভ্রমরের চিন্তা করতে করতে ভ্রমরের চিন্তা করতে করতে ভ্রমর হয়ে যায়। এটা আমাদের বেদান্ত শাস্ত্রে আছে। ঠিক তদ্রূপ মন্ত্র চিন্তা করতে করতে, গুরু চিন্তা করতে করতে, অধ্যাত্ম চিন্তা করতে করতে আত্মা জীবাত্মা যে বদ্ধ সে মুক্ত হয়ে যায়, পরমাত্মা স্বরূপ প্রাপ্ত হয়। জীবাত্মা অনেক আর পরমাত্মাও অনেক। জীবাত্মা বদ্ধ পরমাত্মা মুক্ত, কিন্তু জীবাত্মা মনের দ্বারা তোমার দেহের দ্বারা ইন্দ্রিয়ের দ্বারা গোবিন্দের যদি নাম করে সে পরমাত্মা স্বরূপ প্রাপ্ত হয়। সারূপ্য সাযুজ্য সামীপ্য সালক্য ষষ্ঠী, এই ছয় রকমের পাঁচ রকমের মুক্তি আছে। এই এইসব মাধ্যমে জীবাত্মা ভগবানকে পায়। মোটামুটি কথা হলো, ভগবান যতই গীতাতে বলুক না কেন, আমি সকলের মধ্যে আত্মা রূপে আছি, আমি সকলের হৃদয়ে আছি, এর মানে এইটি বুঝবে তোমরা ভগবান পরমাত্মা রূপে আছেন, আর জীবাত্মা রূপেও তিনি সকলের মধ্যে আছেন। শুধু পরমাত্মাই আছে, জীবাত্মা নেই, অথবা শুধু জীবাত্মা আছে পরমাত্মা রূপে নেই, এ কথা শাস্ত্রে কোথাও নেই। ভগবান গীতাতে অনেক কথা বলেছেন, সেগুলি খুব ধীর স্থির একাগ্র চিন্তে গুরুদেবের কাছ থেকে এই ব্যাখ্যা নিতে হয়। মোটামুটি কথা হলো, ভগবান জীবাত্মা পরমাত্মা উভয় রূপে আমাদের মধ্যে আছেন, সে গীতাতে উনি যাই বলুক করুন না কেন। আর প্রতিটি শব্দের একটা নতুন নতুন ব্যাখ্যাও আছে, সেটা গুরুদেবের সন্নিকট হয়ে সেগুলিকে বুঝতে হয় জানতে হয়। মোটামুটি কথা হলো, আমরা জীবাত্মা বদ্ধ জীব কামনা বাসনা যুক্ত, অল্প আমাদের আয়ু, আর আমরা সংসারে মায়াবদ্ধ মায়াতুর। এখন আমাদের কৃষ্ণ নাম করে রাধার নাম করে ভগবানকে স্মরণ করে পরমাত্মার দিব্য অমৃতভাবে আমাদের প্রতিষ্ঠিত হতে হবে, এইটি হলো আমাদের জীবনের লক্ষ্য। আমরা ভগবানের সন্তান, চিন্ময় সন্তান, আর এই সংসার বিষয় ভোগে আমরা ব্যস্ত হয়ে গিয়েছি। এইটি কি আমাদের লক্ষ্য, এইটি কি আমাদের উদ্দেশ্য, এই জন্যই কি আমরা এসছি? মোটেই নয়। আমরা সকলে ভগবানের নাম করে, শ্যামসুন্দরের নাম করে, আর মনের মধ্যে যে জন্ম জন্মান্তরে আবর্জনা, জন্ম জন্মান্তরে ময়লা কয়লা সব থেকে মুক্ত হয়ে আমাদের জীবনকে আমরা করতে যাই সত্যম শিবম সুন্দরম। মোটামুটি কথা হলো, আমাদের সুন্দর হতে হবে, আর সেই সুন্দর হতে গেলে শ্যামসুন্দরের ভজনা করতে হবে। সংসারের ভজনা করলে কোনোদিন সুন্দর হওয়া যায় না, আরো নরকের রাস্তা পরিষ্কার হয়। তার মানে আমি এইটি বলছি না তোমরা সংসার ছেড়ে ছুড়ে দিয়ে সব বৃন্দাবনে চলে যাও, সেটাও আমার অন্যায় হবে। সংসারের মাধ্যমে কর্মক্ষয় হয়, কর্মক্ষয় না হলে চিত্ত শুদ্ধ হয় না, চিত্ত নির্মল হয় না, চিত্ত নির্মল না হলে কৃষ্ণ নামে রুচি হয় না। এই জন্যে সংসারে প্রয়োজন আছে, সংসারে অশান্তি প্রয়োজন আছে, সংসারে ঝঞ্ঝাটে প্রয়োজন আছে। সংসার করতে করতে আমাদের চিত্ত শুদ্ধ হয়, চিত্ত নির্মল হয়, সংসারের প্রতি অশ্রদ্ধা এসে যায়, গোবিন্দের প্রতি শ্রদ্ধা বাড়ে, ধীরে ধীরে আমাদের চিত্ত আবর্জনা মুক্ত হয়, জীবন হয় আমাদের ধন্য। এই জন্য আসল বক্তব্য হলো এই, তোমরা সকলে মানুষ হয়ে এসছো, নিম্বার্ক আশ্রমে মন্দির প্রাঙ্গণে সম্রা বসে আছো, কেউ দাঁড়িয়ে আছো,
कृष्ण कथा अमृत श्रवण करछो एइटी होलो जीवन मानव जीवन माने समर्पण मानव जीवन माने निवेदन मानव जीवन माने विसर्जन जेटा गतकालो बोलेछिलाम मानव जीवनटा गोविंद चरण देवार जन्य संसार करो आमि बार बार बोलछि संसारे निषेध कोथाओ नेइ किन्तु कर्तव्य बुद्धिते संसार करो स्वामीर सेवा करो स्त्री सेवा करो छेले मेयेर सेवा करो समाजेर सेवा करो शास्त्रेर सेवा करो सबकिछु करो भगवान निजेई गीताय बोलेछेन जयतु सर्वामि कर्माणि मयि संन्यस्य मत्पराः अनन्यैव योगेन माम् धयन्त उपासते तेषमहं समुद्धरता मृत्यु संसार सागरात् भवामि न चिरात् पार्थ मयि आवेशित चेतसाम् सकलेई गीता पढ़ो सकलेई तुम्हारा गीता पढ़ेछो भगवान एकटा श्रेष्ठ श्लोक समस्त कर्म आमार कर्म এই সংসারটা আমার তোমার স্ত্রী আমার তোমার স্বামী আমার তোমার বিষয়বস্তু আমার তোমার টাকা পয়সা সব আমার সুতরাং আমার সেবা বুদ্ধিতে সমস্ত কর্ম করো তোমার ছেলে মেয়ে আমার তোমার বাড়ি গাড়ি সব আমার আমি ছেলে মেয়ে হয়ে এসেছি আমি শ্বশুর শাশুড়ি হয়ে এসেছি আমি সর্বপ্রকার সম্বন্ধ আমি পাতিয়েছি গোবিন্দ বলছেন স্বামী স্ত্রীর সম্পর্ক শ্বশুর শাশুড়ির সম্পর্ক ছেলে মেয়ে ভাই বোনের সম্পর্ক সকলের মূলে আমি আমি না থাকলে এ সংসারে সব শ্মশানে চলে যেত সব জ্বলে পুড়ে ছারখার ছান্দোগ্য উপনিষদে এক জায়গায় আছে মৈত্রেয়ী যাজ্ঞবল্ক সংবাদ মৈত্রেয়ী যাজ্ঞবল্ক সংবাদ যাজ্ঞবল্ক ছেড়ে চলে যাচ্ছেন সংসার ছেড়ে যাজ্ঞবল্ক চলে যাচ্ছেন মৈত্রেয়ী বলছেন সাবধান আমি তোমার স্ত্রী আমাকেও নিয়ে চলো আমি তোমার আমি তোমার অর্ধাঙ্গিনী আধা শরীরের মালিক আমাকেও নিয়ে চলো এখনকার দিনে কেউ যাবে বউরা না আমি ছেলে মেয়ে নিয়ে আনন্দই আছে তুমি যাও গিয়া তুমি যাও ভগবানকে ডাকো আমি নাতি পুতি নিয়ে আনন্দই আছি নাতি আমাকে বাতি দেবে আমার ছাতি ধরবে প্রতিব্রত নারী ছিলেন মৈত্রেয়ী নাহম অমৃতম শ্যাম কিমহম তেন কুরুজাম যাজ্ঞবল্ক স্বামীকে বলছেন যদি অমৃতকেই না পাওয়া যায় এই মৃত সংসার দিয়ে আমি কি করব আমি তোমার সাথে জঙ্গলে যাব তখন যাজ্ঞবল্ক বলছেন দেখো ওখানে গেলে কিন্তু নাতিপুতি চিন্তা করতে পারবে না সংসারে চিন্তা করতে পারবে না একমাত্র সংসারে জঙ্গলের চিন্তা হবে না একমাত্র মঙ্গলের চিন্তা হবে বলে নবা আরে পত্তু কামায় পতিপ্রিয় ভবতি আত্মনস্তু কামায় পতিপ্রিয় ভবতি যাজ্ঞবল্ক বলছেন নবা আরে পত্নক কামায় পত্নীপ্রিয় ভবতি আত্মনস্তু কামায় পত্নীপ্রিয়া ভবতি কি সুন্দর কথা বলছেন তুমি যে আমার পত্নী তার প্রমাণ কি তুমি যে আমার পত্নী তোমার মধ্যে ভগবান আছেন তবেই তো পত্নী এখন যদি ভগবান ছেড়ে চলে যান তাহলে হাড় মাংসের মলমূত্রে খাঁচা তোমাকে পত্নী বলবো কেমন করে আমি যে পতি আমাকে তোমার এত ভালো লাগছে কি জন্য আমার মধ্যে গোবিন্দ আছেন তবেই তো ভালো লাগছে গোবিন্দই আনন্দ আর নাহলে কিছুই নেই শ্মশানে যে বসে থাকো তাই বলছেন যে প্রত্যুক কামায় ন প্রিয়া ভবতী আমি তোমার পতি হিসাবে প্রিয় না আমার মধ্যে ভগবান আছেন তবেই প্রিয় তুমি আমার পত্নী হিসাবে প্রিয় না তোমার মধ্যে রাধারানী আছেন বলে তো তুমি আমার প্রিয় হয়েছ ঠিক তদ্রূপ এই যে তোমরা বসে আছো তোমাদের মধ্যে গোবিন্দ আছেন তবেই তত সুন্দর লাগছে আর যদি গোবিন্দ এখন চলে যান শরীর ছেড়ে তবে তবে চার পাঁচ ঘন্টার মধ্যে এই দেহগুলি মরে পচে দুর্গন্ধ হয়ে আরে বলবে তাড়াতাড়ি শ্মশানে নিয়ে চলো আর থাকতে পারতাসি না সংসারের নিয়ম এটা এই জন্য যথার্থ জ্ঞানকে আস্বাদন করো মৈত্রেয়ী বলছেন নাহম নামৃতম শ্যাম কিমহম তেন কুরুজাম যার দ্বারা অমৃতকে পাওয়া যায় না শাশ্বত সনাতন কৃষ্ণ সুন্দর শ্যাম সুন্দরকে পাওয়া যায় না এইরকম সংসারে থেকে আমি কি করব চল আমি তোমার সাথে যাব আমার বলার উদ্দেশ্য হলো এই তোমরা সংসার করো বড় বড় ঋষিরাও সংসার করেছেন কিন্তু গোবিন্দ বলছেন অর্জুনকে অর্জুনও তো সংসার করেছেন তার তিন তিনটে বউ ছিল আমার একটা বউতেই
বউ চার সে কি সংসারী নয়? কিন্তু সংসারী হলে কি হবে? মনটা গোবিন্দ চরণে ছিল। তোমরা সংসার করো যাই করো, মনটাকে গোবিন্দ চরণে রাখতে হবে। অর্জুনের তিন তিনটে বউ ছিল, কিন্তু অর্জুনের মনটা কৃষ্ণ চরণে ছিল। সংসারে তোমরা যাই করো না কেন, কিছু দেখার দরকার নেই, কিন্তু মনটাকে গোবিন্দ চরণে রাখতে হবে। এইটি হলো আসল জিনিস, এইটি কিন্তু তোমরা পারছ না। এই জন্যে ইন্দ্রিয় সংযম, মনস সংযম, তার আহার সংযম, বিহার সংযম, দর্শন সংযম, গমন সংযম, যেটা ভগবান গীতায় বলেছেন, যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মস যুক্ত স্বপ্নাবোধস্য যোগ ভবতি দুঃখ। অর্থাৎ আহার সংযম, বিহার সংযম, দর্শন সংযম, ইন্দ্রিয় সংযম, এইগুলি না হলে আমাকে পাওয়া যায় না। এইসব অষ্টাঙ্গ যোগকে ছুঁয়ে ছুঁয়ে ভগবান অনেক কিছু বলেছেন, কিন্তু আমাদের কাছে অত বেশি দরকার নেই। যেটা একটু আগে বললাম, আমরা কেবল গোবিন্দের নাম করে যাব, রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। নাম, এই নাম জপ করতে করতে নামই মানে ভগবান কৃষ্ণ তিনি নেমে আসবেন। সুতরাং যেহেতু সর্বাণি কর্মাণি মই সংন্যস্য মৎপরা, ভগবান বলছেন আমার ধ্যান করতে করতে, গোবিন্দ বলছেন যে সংসারে সব কাজ করে অর্জুন, আমি দেরি করি না, তাকে মৃত্যু সংসার সাগরাত, এই মৃত্যু লোক থেকে তাকে ধরে আমার অমৃতময়ে পৌঁছিয়ে দিই, অমৃত লোকে পৌঁছিয়ে দিই। দেখো কত সহজ রাস্তা, যে আমার নাম করে আর সংসারে যে আমার কাজ করে, জিন্দগি মে ফুরসত না মিলেগি কভি কাম সে কুছ সময় এসা নিকালো প্রেম করলো শ্রী রাম সে, সময় পাওয়া যাবে না। সময় বের করে ভগবান অনেক সহজ রাস্তা করে দিয়েছেন। এক গ্লাস জল যদি তোমাকে দেয়া হয়, আমার পিপাসা লেগেছে, তোমরা এক গ্লাস জলও আনতে পারো, এক গ্লাস বরফও আনতে পারো। বরফ আর জল দুটো কিন্তু একই জিনিস, কিন্তু বরফের দ্বারা আমাদের অত তৃষ্ণা তৃপ্তি হবে না যা এক গ্লাস জলের দ্বারা হবে। ঠিক তদ্রূপ উপনিষদ, এই যে তোমরা লিখেছো উপনিষদ দ্বৈতবাদ, জীবাত্মা দ্বৈতবাদ, এসব যে লিখেছো, উপনিষদকে উনি দ্বৈতবাদ বলেনি, উপনিষদ বলছেন অদ্বৈত। সমস্ত উপনিষদে অদ্বৈতের ব্যাখ্যা আছে। জীবাত্মা পরমাত্মা ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরঃ, জীব ব্রহ্ম, সব অদ্বৈত ব্রহ্মরই ব্যাখ্যা করেছেন। জ্যোতিষ্বরূপ আত্মা, কিন্তু ভাগবত বলছেন না, জ্যোতিষ্বরূপ নিরাকার নয়, তিনি নন্দনন্দন যশোদানন্দন হয়ে আমাদের কাছে এসছেন, আমাদের সাথে খেলাধুলা করেছেন, গোপীদের নিয়ে লীলা করেছেন, এই আস্বাদন করলেই ওই ব্রহ্মকে পাবে। কত সহজ রাস্তা আমাদের হয়ে গিয়েছে, আমরা আর ওই ব্রহ্মটম্ম জ্যোতির্ময় বরফ টরফ বুঝি না, আমরা বুঝি আমার গোবিন্দ দেবকী নন্দন যশোদানন্দন, আর তাকে স্মরণ করব আর রাধে রাধে গাইব, বা তার দ্বারাই আমাদের মুক্তি, বৃন্দাবনের উপাসনা। কালকে আর এক রকম উপাসনার কথা বলবো, সুতরাং আমি আমার কথা কলেবর আর বেশি দীর্ঘায়িত করতে চাইছি না। বক্তব্য সারাংশ হলো এই, আমরা সকলেই ওখানকার যাত্রী, আমরা কেউ এখানে থাকার লোক নয়, থাকার সম্ভব নয়, ইচ্ছা করলেও থাকতে পারবো না।
ইচ্ছা করলেও থাকতে পারবো না, আমরা ভাড়া বাড়িতে আছি। ভাড়া বাড়ি, ভাড়া বাড়িতে কেউ ইলেকট্রিক লাগায়? ভাড়া বাড়িতে কেউ দরজা জানলা লাগায়? ভাড়া বাড়িতে কেউ ফ্লোরিং করে? কিচ্ছু করে না যে আমি ল্যাংলর্ড করবো, আমি শুধু ভাড়া দিয়ে যাব। ঠিক তদ্রূপ ল্যাংলর্ড হলেন ভগবান, এই ভাড়া বাড়িতে আমাদের পাঠিয়েছেন। আছি আমরা 60, 70, 80, আর তার মধ্যেই তো আমার আমার করে অর্ধেক জীবন কেটে গেল। তারপর ঘুমিয়ে চলে গেল 6 ঘন্টা, অর্ধেক জীবন তো ঘুমিয়েই চলে গেল, আর টাকা কামিয়েই চলে গেল। আর ভাড়া বাড়ির একটু উদ্দেশ্য কেন থাকলাম, কেন ভাড়া বাড়িতে আছি, কবে ছাড়বো কোনো খেয়াল নেই। আমাদের সকলকেই ভাড়া বাড়ি ছাড়তে হবে, তার পাথেয় তার সম্বল এই ভবনদী পাদের করি, ভবনদী পারের করি সম্বল একমাত্র কৃষ্ণ নাম। এই জন্যে গুরুর মন্ত্র, গুরুদেব যে মন্ত্র দিয়েছেন মননাত ত্রয়াতে যস্মাত তস্মাত সমন্ত্রহ, যাহা মনন করলে স্মরণ করলে সমস্ত সমস্যার সমাধান। এই মন্ত্র তোমরা জপ করো, রাধাকৃষ্ণ নাম করো, এইটি হলো সাধনার শেষ কথা। অত বেশি তোমরা বুঝবে না নিয়ম টিয়ম, এইটি সংসারে করে যাও। স্বামীর প্রতি কর্তব্য, স্ত্রীর প্রতি কর্তব্য, সংসারের প্রতি কর্তব্য, সমাজের প্রতি কর্তব্য, আর আর ভালোবাসো গুরু গোবিন্দকে, তাহলে আর কোনো চিন্তার কারণ নেই। পেট ভরে খাও, বন ভরে হাগো, নিশ্চিন্ত থাকো। মুহূর্তের পরে শরীরটা গেলে মনে হচ্ছে হালকা হয়ে গেল, তো গোবিন্দকে ডাকলে হালকা হয়ে যায় আর সংসার মলমূত্র সব বেরিয়ে যায়। এই জন্য বললাম পেট ভরে খাও, বন ভরে হাগো, আর নিশ্চিন্ত থাকো। ভগবানের নাম করো, ভগবানের স্মরণ করো, এই মানব জীবন তোমাদের ধন্য হয়ে যাবে। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেত্। তোমরা সকলেই সুখী হও, সকলে নিরাময় হও, সকলে ভদ্রবস্তুকে দর্শন করো, কদাপি দুঃখী হইও না। এই ঋষি মহাপুরুষদের আশীর্বাদ বাক্য জ্ঞাপন করে এখানে আমারও আশীর্বাদ জ্ঞাপন করে এখানে আমার বক্তব্যের বিশ্রাম দিলাম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। কীর্তন করো, ভজ গোপালা গোপালা মুরলি মনোহর, মুরলি মনোহর নন্দলালা, ভজ গোপালা গোপালা মুরলি মনোহর নন্দলালা, ভজ গোপালা গোপালা মুরলি মনোহর নন্দলালা, আরে মুরলি মনোহর নন্দলালা, মুরলি মনোহর নন্দলালা, আরে মুরলি মনোহর নন্দলালা, মুরলি মনোহর নন্দলালা, ভজ গোপালা গোপালা মুরলি মনোহর নন্দলালা, জোরে কালী কি সেবা করতে হবে, হাত উঠাতে প্রেম সে ঝুমতে হুয়ে, গোপালা গোপালা মুরলি মনোহর নন্দলালা। বিশ্বাস করো, সাধুগুরু বৈষ্ণবদের কথা বিশ্বাস করতে হয়। শাস্ত্রকারেরা বলেন যে হাততালি দিয়ে, রামকৃষ্ণের একটা ঘটনা আছে কালকে শোনাবো, হাততালি দিয়ে করতলির ধ্বনি দিয়ে ভগবানের নাম করলে ভগবান তাড়াতাড়ি প্রসন্ন হন। আর যেসব পাখি আছে, ওসব পাখিতে ফল খেলে আমরা হাততালি দিয়ে ফলটাকে পাখি সরাই না, আমাদের অন্তরে যে পাখি আছে হাততালি দিলে তাড়াতাড়ি সরে যায়, অর্থাৎ আর ফলটা বেঁচে যায়, কৃষ্ণ ফলটা পাখি খেতে পারে না। পাখি মানে মায়া, মায়া পাখি।
তা আমাদের মধ্যে শুভ অশুভ এই হাতে রেখার মধ্যে সব আছে, জীবনে যা হবে সব এটার মধ্যে আছে, বুঝতে পারছো না? মস্ত বড় পঞ্জিকা এটা। আর দুটো হাত দিয়ে যদি তোমরা এত জোরে ডাকলে ভগবান থাকতে পারেন না, চলে আসবে। হ্যাঁ, যে আমার ভক্তরা আমাকে ডাকছে, তাড়াতাড়ি আসো, নাহলে আবার কবে হবে না। হ্যাঁ, ভগবানেরও কান ফেটে যাচ্ছে, কান ফেটে যাচ্ছে ভগবানেরও। মুরলি মনোহর নন্দ লালা ভজ গোপালা গোপালা, মুরলি মনোহর নন্দ লালা ভজ গোপালা গোপালা, মুরলি মনোহর নন্দ লালা ভজ গোপালা গোপালা, মুরলি মনোহর নন্দ লালা ভজ গোপালা। আমি একটা গান করছি ছোট্ট হবে, হম বলেঙ্গে রাধে শ্যাম, আর তোমরা বলবে হম বলেঙ্গে সীতারাম। হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে সীতারাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে রাধে শ্যাম, হম বলেঙ্গে সীতারাম, জয় জয় শ্রী রাধে শ্যাম। হরি বল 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 তোমরা দাও বল হরি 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 বল ওদিকে যাও ওদিকে যাও বলো হরি বল হরি বল।
हरि बोल हरि बोल जय जय श्री राधे।